জাস্ট ঘরের অবস্থাটা দেখো বন্ধুরা, এক্সট্রিম লেভেলের খারাপ অবস্থা বন্ধুরা। এখানে এক্সট্রিম লেভেলের জল তো জল, তার উপর মাছের মতো যাচ্ছে সোহা, ওরা হাঁটতে পারছে না, এত জল, আর ওনারা হেল্প করছে না। এই দেখো, দ্য কন্ডিশন অফ দিস হাউস ইজ হরিবল গাইস, হরিবল, প্রচণ্ড খারাপ লাগছে। হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম টু অ্যান আদার ব্লগ। তো একটু আগে একটা ব্লগ শেষ করলাম, এখন আরেকটা ব্লগ স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি একটা ব্লগ এত লেন্দি হয়ে যাবে, তার জন্য আমি একটা ব্লগ স্টার্ট করেছি। তো আজকে আমরা যেহেতু একদম প্রিপেয়ার ছিলাম, সকাল থেকে দিতে যাব, তো সব কিছু খুব ভালোভাবে হয়েছে। ওইখানে যে গিয়েছিলাম অনেক ভালো ভালো মানুষ ছিলেন, ওনারা খুব কী বলবো, নিয়ম করে সবাইকে দিতে পেরেছি। যদিও আমি 100টা প্যাকেট বানিয়ে এনেছিলাম, তো তার জন্য একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, তারপর সেটা ম্যানেজ হয়ে গেছে। যেহেতু আমাদের কাছে ম্যাগি টেগি ছিল, তো সব কিছু ম্যানেজ হয়ে গেছে, কিছু আর প্রবলেম হয়নি। তো এখন আমরা যাব আমার যে মামার বাড়ি আছে ওই গলির ভিতরে, অনেক মানুষ এফেক্টেড। তো এখানে আমাদের কোনো একটা কিছু ব্যবস্থা করে যেতে হবে, হেঁটে যাওয়া যাবে না। তো সেটার জন্য আমরা কিছু জিনিস তো অলরেডি আছে আমার কাছে, আর কিছু জিনিস এখন আনতে যাচ্ছি। তো ব্লগটাকে আজকে এখান থেকে স্টার্ট করছি। এখন যাব ফার্স্টে দোকানে। তো রাজও আমার সাথে আছে, এই যে রাজ আছে এখানে। তো রাজ ফার্স্টে পার্লারে যাবে, গিয়ে ওর তোমার এমপ্লয়িকে চাবিটা দিয়ে তারপর আমরা গিয়ে জিনিসপত্র নিয়ে তারপর এখানে আসবো। তো ব্লগটাকে আজকে এখান থেকে স্টার্ট করছি। তো আমরা আবার বের হয়ে গেছি। তো মিষ্টিকে ঘরে রেখে এসেছি, মিষ্টি সব কিছু প্যাকেটগুলো রেডি করছে, আর যা কিছু জিনিস আরও লাগবে ওইগুলো আমরা নিয়ে যাব। এখন রাজের একটু পার্লারে যাবার আছে, তো রাজ পার্লারে যাবে, তারপর গিয়ে আমরা জিনিসগুলো নিয়ে নেবো। সব কিছু নিয়ে গিয়ে গুছিয়ে তারপর যে জায়গায় দেওয়ার আছে ওই জায়গায়, আমার যে মামার বাড়ি গলিটা ওইটার ভিতরে যাবো। ওখানে অনেক মানুষ এফেক্টেড, আজকে ওইখানে গিয়ে কিছু দিচ্ছে না, তার জন্য ভাবলাম একটু কিছু রয়েছে আর কি, তো ওইখানে গিয়ে সেগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে ইটখোলা। ইটখোলায় তো কোনো জলই নেই, প্রচণ্ড জল ছিল এখানে, কিন্তু এখন পুরো ক্লিন হয়ে গেছে। এই দেখে নাও, পুরো রাস্তা আবার আগের মতো হয়ে গেছে। তো বহুত ভালো লাগলো যে আমি আপনার এখানে কিনা দিয়ে আপনিও এরকম দিলে। আমি এটা তো সব জায়গায় দিয়ে অ্যাকচুয়ালি কি আছে দেখুন, সবচেয়ে বেশি মানুষের যে এখন যে প্রবলেম হয় এটা হলো জল, আর তারপরে হলো মশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার লাগি আমি যে গত 12-13 দিন থেকে আমি যেদিন থেকে স্টার্ট করছি এদিন থেকে কিন্তু আমি মশার ধূপকাঠি আমি অবশ্যই দিই, একদম একদম জল দিয়ার লগে মশার ধূপকাঠি দিয়ার, আমুল তাজা দিয়ার, তার লগে কিছুদিন লবণও দিছিলাম। না না, এগুলো তো ইম্পর্টেন্ট জিনিস, একদম এসেনশিয়াল জিনিস। আমি একদম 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 অনেক জনে আছে, অনেক যেটা দরকার নেই এগুলো জিনিস আছে, এটা আছে, এগুলো হেল্প করে, কিন্তু স্টিল উই নিড এট প্রেজেন্ট যেগুলো জিনিস দরকারি। একদম হ্যাঁ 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 হ্যাঁ। আপনার নামটা কি? আমার নাম হলো অজয় আগরওয়াল, আমি আগরওয়াল সেবা সমিতিরও মেম্বার আছি। আচ্ছা আচ্ছা। তো এখানে এসেছি জিনিস নেওয়ার জন্য, আমুল তাজা নেবো বলে একটা কার্টুন নিয়েছি, 30টা থাকবে। এখানে এসে উনি দিয়ে দিলেন এই যে মশার প্যাকেটসগুলো, মশার ধূপকাঠি আর কি, মশা যাওয়ার ধূপকাঠি। তো এগুলো নিয়ে নিলাম, এখন আমরা বেরিয়ে পড়বো, জাস্ট বিস্কুটটা নেবো, দেন বেরিয়ে পড়বো। এই যে এরিয়াটা দেখছো তোমরা, ফাটক বাজারের এই এরিয়াটা পুরো জলে ডুবেছিল, এখন তো মোটামুটি ঠিক হয়েছে, সব দোকানপাটও খুলেছে, কিন্তু এই দেখো এখনও তো কাদা কাদা হয়ে আছে, জিনিসগুলো পুরো নষ্ট হয়ে গেছে এই ফ্ল্যাটে। বিস্কুট কিছু নেই, তো কেক নিয়ে নিচ্ছি 10 টাকার করে, 10 রুপিসের যেটা প্যাকেট আছে ওইটা নিয়ে নিচ্ছি। কেক 10 রুপিসের যেটা প্যাকেট আছে ওইটা নিয়ে নিচ্ছি 30টা। আপনার এখানে জল উঠছিল নেই এতটুকু অবধি? কিরকম জিনিসপত্র নষ্ট হয়েছে, কিরকম, কত টাকা লস হইব একটা অ্যাপ্রক্সিমেটলি? কত টাকা লস হইব আঙ্কেল? 5 লাখ। এখানে অনেক আগে কোনোদিন এরকম জল উঠছিল? লাস্ট 85, ফার্স্ট 85-এ উঠেছিল, আর এখন উঠেছে, অনেক টাকা লস হয়েছে না? আর মোটামুটি এখানে অনেকটা এরিয়াতে অনেকের দোকান লস হয়েছে। আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, আমরা কেক নিয়েছি, তারপর আমুল তাজা নিয়েছি, তারপর মশার যে ধূপকাঠি ওইটা তো দিলেনি উনি, তো দেখতেইছো ঘরে আছে। তারপর আছে তোমার কী বলে, ম্যাগি আছে, তারপর ফেনাইল রয়েছে, এদিকে আবার ব্লিচিং পাউডার রয়েছে, সেগুলো তো রয়েছে, কিন্তু এইখানে অনেক বেশি ফ্লাড হয়েছে এইবার। উনিও বলে যে ফাটক বাজার কোনো দিন এরকম হয়নি, এবার ফার্স্ট টাইম হয়েছে, সেকেন্ড টাইম হয়েছে, 85 লাস্ট হয়েছিল, এখন আবার হয়েছে। মোটামুটি
নদীর জল কমছে ঠিক, বাট স্লোলি কমছে। তো বন্ধুরা আজকে কি বলবো, সকাল থেকে দেখতেই পারছো, মানে তোমরা তো লাস্ট ব্লগে দেখেছো, এটা তো আরেকটা ব্লগ করছি, তো লাস্ট ব্লগে তো দেখেইছো কীরকম মানে একদম পরিশ্রম হয়েছে, এখন আবার সেই রকমই পরিশ্রম হচ্ছে। তো এখন আমরা কী কী দিচ্ছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে রয়েছে 4 প্যাকেট করে ম্যাগি, তারপর ওই যে কেক রয়েছে, আমুল তাজা রয়েছে, একটা করে সাবান রয়েছে, ধূপকাঠি রয়েছে, ফেনাইল রয়েছে, ব্লিচিং পাউডার রয়েছে। তো সেগুলো তো খাওয়ার মধ্যে এখানে অ্যাড করতে পারবো না, সেগুলো আলাদা করে দিয়ে দেবো। আর তোমরা তো দেখেইছো যে ওই যে আগরবাল, হ্যাঁ মশার ওষুধে যে ধূপকাঠি, ওরা আগরবাল সমিতির একজন আঙ্কেল উনি দিয়েছেন, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ। মানে আমি ভাবিনি, ওইখানে গিয়েছি আমুল তাজা কেনার জন্য, গিয়ে উনি এইসব দিয়ে দিয়েছেন, সত্যি মানে অনেক ভালো লেগেছে। এরকম মানুষও আছে মানে দেখে জাস্ট মানে কিছু না ভেবে ঠিক আছে আমি এটা দিয়ে দিচ্ছি, এরকম করে দিয়ে দিয়েছে। তো মিষ্টি এখন সব কিছু রেডি করছে, আমরা জাস্ট এখন একটু বসে আনারসটা খাবো, কেন সকালে কিচ্ছু খাইনি, সবাই কিছুই পড়েনি পেটে, সত্যি কথা যেটা কিছুই পড়েনি। তো তার জন্য এখন আনারস খাবো, একটু মানে ইয়ে হয়ে যাওয়ার পর দেন। তো এখানে আমাদের 30টা প্যাকেটস রেডি হয়ে গেছে, মানে আনারস খাবো দেন বেরিয়ে পড়বো। সো বন্ধুরা এখন এই ব্যাগের মধ্যে এগুলো ভরা হচ্ছে, কেননা ব্যাগ নিয়ে যাব আমরা, আর এই কার্টুনটা নিয়ে চলে যাব। এটার মধ্যে ইয়ে রয়েছে কি বলে ফেনাইল রয়েছে, তারপর ব্লিচিং পাউডারও রয়েছে, তো এগুলো দিয়ে দেবো। মোটামুটি 30টার মতো প্যাকেটস হয়েছে, তো আই হোপ সবাইকে দিয়ে দিতে পারবো, কেননা ভিতরে অনেক জল। তো আমরা একটা কি বলে ওই যে ভেলা বলে না রে, এগুলোকে ভেলা নিয়ে যেতে হবে, তো ওইটাতে চড়ে যাব। তো বন্ধুরা এখান থেকে জলটা স্টার্ট হচ্ছে, আমরা অ্যাকচুয়ালি ভিতরে যাব। এই যে রাজ একদম বস্তা টস্তা নিয়ে রেডি আছে। তো অ্যাকচুয়ালি ভালো লাগছে যে মানুষকে একটু হলেও মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারছি, সে তার জন্য খুব ভালো লাগছে। আর এত যে পরিশ্রম হচ্ছে, অনেক কিছু হচ্ছে, মানে মানে এইসব যেমন গায়ে লাগছে না, মনে হচ্ছে না মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, তার জন্য মন থেকে অদ্ভুত শান্তি লাগছে। তো এই গল্লির জলের অবস্থাটা অ্যাকচুয়ালি খুবই বাজে, কালো কালো জল। আর নর্মালি আমি যে জায়গাগুলোতে গিয়েছিলাম জল ভালো ছিল, কিন্তু এখানে জলটা দেখছি কালো, পুরো একদম মানে একটু বাজে জল লাগছে দেখতে। তো বন্ধুরা এই ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, অবস্থা দেখে নাও ঘরের, মানে ঘরটা পুরো শেষ অবস্থা, খুব খারাপ লাগে এইসব ঘর দেখলে, আমার সত্যি খুব খারাপ লাগে। ঘরের তো মানুষজনও নেই, আর ঘরটার অবস্থা দেখো, এই অবস্থা দেখো গলিটার। অবস্থা দেখো, পুরো ভিতরে জল প্রবেশ করে গেছে। মানে মেন টাউনে জল শুকিয়ে গেলেও কিন্তু অনেকটা জায়গায় এখনও, মানে শিলচর শহরের অনেকটা জায়গায় এখনও কিন্তু অনেক বেশি জল রয়ে গেছে। অবস্থা দেখো জলের, এই দেখো অবস্থা জলের, এই যে ঘর দূরগুলো ডুবে আছে পুরাপুরি। ওইখানে আর এই ভেলাটা যেতে পারছে না। কই আপনারা তারা বন্ধুরা এখানে এক্সট্রিম লেভেলের জল, তো জল তার উপর বিশাল পুরো মাত্রা, মানে এতটুকু অব্দি দেখিয়ে দে, একটু নিচটা দেখিয়ে দে, এতটুকু অব্দি আমার জল। এখানে এক্সট্রিম লেভেলের জল রয়েছে, এটা হচ্ছে তারাপুর শিববাড়ি রোড সূর্যসেন লেনের ভিতরে এসেছি আমি। তো এখানে অতিরিক্ত জল রয়েছে দেখতে পাচ্ছ, আর এই যে পুরো ঘরটা ডুবে আছে, মোটামুটি পুরো ঘরটা ডুবে আছে। কোনো জায়গা থেকে আর হেল্প করা হয়েছে না এরকম? না এরকম তো আর কে বুঝে না, বদল বলে একটু খালি আগে জল দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর কোনো হেল্প পাইছেন না? না পুরো নিচে ডুবে গেছে না? নেই পুরো ওই যখন মা পাচ্ছে। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমার যারা তোমরা দিয়েছিলে টাকা পয়সা, তো ওইটা থেকে তো আমার যা কিছু মানে ছিল ওইগুলো নিয়ে এসেছি। তারপর গিয়ে আমি এনেছি আমুল তাজা, আমার কাছে পয়সা ছিল, এখনও কিন্তু আমার কাছে আরেকটু টাকা রয়েছে, তো আমি দেখবো কোন জায়গায় দেওয়া যায় কোন জায়গায় না। না না ভাল লাগে আইয়াছি করতে পারাম।
পৌলমী রয় এমনি কিন্তু ইউটিউব চ্যানেল নাম সোহাস ব্লগ। তো অনেক সাবস্ক্রাইবাররা টাকা পাঠাইছে, তো আমি আসি কলেজের স্কুলে গিয়েও দিয়াইছি। তো এই গলির অবস্থাটা যে শোচনীয়, তারপর মামার বাড়ি, তো মামার তো বোন, তো আমি ভাবলাম চলো তারাও কন্ট্রিবিউট করছে, তো সবে মিলিয়া চলো মানুষের পাশে একটু দাঁড়ানি যায় আর দিমু। জাস্ট ঘরের অবস্থাটা দেখো বন্ধুরা, এক্সট্রিম লেভেলের খারাপ অবস্থা। রাজ এখানে কিন্তু অনেক ডাউন, তুই ভালোভাবে আয়। এই যে অনেকটা ডাউন বন্ধুরা, জল দেখো এতটুকু অব্দি জল আমার। ইস, আমার দেখি সুহা ধরি। এখানে কিন্তু এখানে দেখেছি, এখানে একটা বস্তা আছে কিন্তু হয় বস্তা আছে কিন্তু তা হোক, উপরে আসেনি। দ্য কন্ডিশন অফ দিস হাউস ইজ হরিবল গাইস, হরিবল। প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড বেশি। ও মাই গড, ইস প্রচণ্ড বেশি খারাপ লাগছে এই ঘরটাতে এসে, সত্যি বলতে প্রচণ্ড খারাপ লাগছে। দেখো কোন দিকে ভাই, জায়গায় তো পাইলাম না যাওয়ার। আন্টি অনেক কষ্টে মনে না নেই। ওই তো তাইর একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, তো ওইটার মধ্যে তাই সাবস্ক্রাইবার যারা আছে তারা আর কি হেল্পের লাগি কিছু টাকা পাঠাইছে, আর বাদ বাকি আমরা সবাই মিলে কন্ট্রিবিউট করে আর কি। আমরা অলরেডি কলেজে স্কুলে দিয়াই 138টা ফ্যামিলি। আর কোন দিকে আগে কি আন্টি আরো জ্বলছিল এইদিকে? হ্যাঁ, সুহাস ব্লগ দেখেছো? বাহ, সাবস্ক্রাইবার এতটুকু অবধি আমার ওইটা তো মানতো না। হয় সুহা, এটা বাঙ্গার তো কিচ্ছু নাই, দিন মারি দেওয়া যাবে। না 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 না, এরকম দিস না। বন্ধুরা এখানে এক্সট্রিম লেভেলের জল রয়েছে। আমি এত মানে ভাবিনি আর কি আমরা এতটা জল, আর আমার তো ভীষণ ওয়াটার ফোবিয়া, আমি নামছি না। ও তো নামছে না, একজন ওর প্রবলেম আছে তার জন্য। আর আমি তো সাঁতার কিছু জানি না, তারপর যে একদম ভিতরে এসে দেবো। কিন্তু এখানে না মানুষের অবস্থা দেখে দেখো, ঘর বাড়ি থাকলেই শুধু হয় না, ওনারা বের হতে পারছেন না, তো সেগুলো দেখে সত্যি তো, আমি তো বলছিলাম আমার মিস্ত্রি সাইড থেকে দে ও মা গো, কি করে এটা? ওই যে মিডিল দে দে। ইয়া নেগেটিভ ছাড়িয়ে ধরিয়া মাছের মতো যাচ্ছে সোহা, ওরা হাঁটতে পারছে না এত জল, আর ওনারা হেল্প করছে না। এই দেখো দেখে খুব খারাপ লাগছে, আমি তো এরকম ভাবিনি, আমার এরকম এত জল থাকবে আমি তো সত্যি কথা ভাবিনি। তো খারাপ লাগছে দেখে, বেশ খারাপ লাগছে অবস্থা। দেখো ইস, আমার তো পুরো এই দেখো, এখান থেকে না, সরি, এখান থেকে আমার জলটা। তো রাজ তুই কো আজকে যে আমার লগে আইয়া বা কইতে পারো যে তোরাও কন্ট্রিবিউট করছস, তো কীরকম লাগে এটা?
মানে যেহেতু তোরা আজকে ফার্স্ট টাইম বাইরেছিস রিলিফ দিতে অতদিন তো নিজেই করে ডুবাত আসলে, তো আজকে কীরকম লাগে? অ্যাকচুয়ালি কি হয়েছে মানে আমি আজকে এটা করিয়া আমি অতটুকু খুশি লাগে কেন না আমি যখন আসলাম চলে হ্যাঁ তখন আমারে হেল্প করার মতো কেউ আসেন না, কেউ করছে না, বহুত বেশি খারাপ লাগছে যা খাওয়ার লাগে জল পর্যন্ত খাইছিলাম না, ঠিক আছে। তো তখন আমার কেউ হেল্প করছে না, তখন আমি ফিল করছি যে এই সিচুয়েশনে মানুষের কীরকম অবস্থা হইতে পারে। তো আজকে এটার লাগে এটা ভাবিয়াই আমি আমার ঘর থেকে কালকে ঘর পরিষ্কার করছি, ঘর থেকে জল নামছে, দেন আমি আজকের দিন বাইরে হয়ে গেছি, কাপড়ও দেওয়ার বাকি দিয়েছে, ধুইছি না এখনো, ধুইয়া আমি আজকে বাইরে হয়ে গেছি। মানে শান্তি লাগে ওইটা, শান্তি লাগে যে মানুষে আমরা লাগে একটু না হইলে আমরা বেশি কিছু পারছি না, আমরা অত মানে কিতা হইতাম বুঝে যত কিছু করতে পারছি না, স্টিল আমরা মানে যতটুকু পারছি আমরা অতটুকু করছি। বন্ধুরা কি কথা বলবো বুঝতে পারছি না। আই হোপ তোমরা যেগুলো দিয়েছিলে আমাকে সব কিছু কাজে লাগাতে পেরেছি। তোমরা প্লিজ কমেন্ট সেকশনে বলবে আমাকে যে আমার মানে এফোর্টটা তোমাদের কেমন লেগেছে, সেটা প্লিজ জানিও। আমার কাছে কিছু টাকা এখন অবধি রয়ে গেছে, তো সেটা দিয়ে আমি কি করব তোমরা নিশ্চয়ই জানতে পারবে। জাস্ট একটু টাকাই রয়েছে, তো সেটা দিয়ে আমি নেক্সটে কী করছি সেটা নিশ্চয়ই জানতে পারবে। আমরা প্রথম তো হেঁটে গিয়েছিলাম, বিশ্বাস করো আমি তো সাঁতার জানি না, আমার এতটুকু অবধি চল। তো এখন একজন এখানের আঙ্কেল একজন উনি আমাদেরকে হেল্প করছেন, উনি জাস্ট টেনে টেনে নিচ্ছেন আর কি। সো থ্যাঙ্কফুল টু হিম। গুড মর্নিং এভরিওয়ান। তো কাল অ্যাকচুয়ালি ব্লগটাকে এন্ডই করা হয়নি, ডিস্ট্রিবিউট করে আসলাম, এসে ভাত খেতে খেতে স্নান টান করে 4টা বেজে গিয়েছিল, তারপর এডিট করতে বসলাম। কলেজেটের যে ব্লগটা ছিল ওইটা এডিট করতে করতে 6:30 বেজে গেছে। তারপর যেহেতু এখানে মামার বাড়িতে এসেছি তো একটু গল্প তো থাকবে, তো মানে একদম টায়ার্ড ছিলাম, একদম কি বলবো এক্সস্টেড ছিলাম সব কিছু মিলিয়ে। তো রাত্রি ঘুমিয়েছি আর সকালে উঠে আমি এডিট করতে আবার বসে গেছি, তো ভাবলাম ব্লগটাকে এন্ড করা হয়নি। তো আই হোপ তোমাদের আমার এফোর্টটা বা আমার সাথে যারা যারা ছিল সবার এফোর্টটা ভালো লেগেছে। আমরা নিডি মানুষদেরকেই দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে গলিটাতে কেউ আসেনি, ওরা তো নিজের মুখেই বলেছে, জাস্ট একটাই টিম হয়তো বা এসেছিলো। তো আমার তো খুব ভালো লেগেছে বা অনেক শান্তি লেগেছে যে মানুষকে মানে একটু কী বলবো মানুষের পাশে দাঁড়াতে পেরে। আর তোমরা যারা যারা মানে এখানে কন্ট্রিবিউট করেছো তাদের সবাইকে আমার তরফ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি, কালকের ব্লগটাকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।